হ্যালো ফ্রেন্ডস, জাস্ট লাইফস্টাইল একটা নিউ ব্লগে সবাইকে ওয়েলকাম। আজ সানডে, আজকে আমি ভুতুর বার্থডেটা একটু ছোট্ট করে সেলিব্রেট করব, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো সবটা দেখাতে পারবো না, কিন্তু যতটা ভুতুর বার্থডে সেলিব্রেট করবো ততটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ অনেক কাজ পড়ে রয়েছে। সত্যি কথা বলতে ক্যামেরা করারও কেউ নেই, আর ক্যামেরা করতে গেলে কাজের অনেক দেরি হয়ে যায়। তো ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, তো স্কিপ না করে দেখতে থেকো প্লিজ। হ্যাপি বার্থডে ভুতু, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ভুতু দেখায়। আরে আসতে বসিয়ে ওখানে গেলি নাকি তুই? ভুতুর আজকে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। গত উইকেই ছিল ওর বার্থডে, কিন্তু সোমবার পড়ার কারণে করতে পারিনি। তো আজকে সানডে আমরা ছোট করে ভুতুর বার্থডে সেলিব্রেশন করলাম। আস্তে আস্তে তুই পুরোটা লেগটা খেয়ে নিলি, ভাত খাবি কি করে? তুমি ওকে পুরো লেগটাই খাইয়ে দিলে। এবার আস্তে আস্তে খাবে নিচে। ভুতুর মেনুতে কি কি আছে? পেটে সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, গাজর সিদ্ধ, শসা, আইসক্রিম, টক দই, সব কিছু আছে, তাই তো? টুপি থাক মাথায়, আমি খেতে ব্যস্ত। টুপি থাক মাথায়, থাক টুপি মাথায়। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে খাও। কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি, আস্তে আস্তে খাও। কেউ আসেনি, তুমি খাও। হ্যাপি বার্থডে বুতু, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। হয়ে গেছে, হয়ে গেছে, খাও খাও খাও। হ্যাঁ, হাড্ডিও পড়ে যাবে, তুমিও পড়ে যাবে। আস্তে আস্তে খাও। হ্যাঁ, ক্যারটটা খাও, খাও। হাড্ডি তো খেয়েছো, হাড্ডি তো খেয়েছো, এটা একটু খাও, ক্যারটটা একটু খাও। খেয়ে নাও, সবটা খেয়ে নাও, সবটা। হাঁপিয়ে গেছে রে, একটু এবার নেস দে। কি হয়েছে বাবা? হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে আমার ছোনা বাবা, হাঁপিয়ে গেছে। ছোনা ছেলে আমার। টুপিটা খুলে দিলাম, অনেকক্ষণ ধরে একটু আনকমফোর্টেবল ফিল করছে, একটু খেতে খেতে অসুবিধা হচ্ছে, তাই তো বাবা? খেতে অসুবিধা হচ্ছে, যাও খেয়ে নাও। ঘন্টা পচা দেবে ও, ঘন্টা পচা। দাঁড়া, আগে আমি খেয়ে নিই, আগে আমি খেয়ে নিই। হাড্ডিটা দে। কেন তোর হাড্ডি আমি খাই? তুই যখন খাই কেন দেবে ও? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। না, একটা বাড়ি দেবো, বাকি সব সময় তুই ইয়ে করবি না। দুষ্টু করে, দিদি তো দুষ্টু হয়েছে। তুমি দুষ্টু হয়েছে বাবা। খেয়ে নাও, খেয়ে নাও, সবটা খেয়ে নাও, আস্তে আস্তে খাও। আমি এবার ভাতটা মেখে দিই একটু, তারপর আমি ভাতটা মেখে দিই। আচ্ছা, নিজে নিজেই খাও, আস্তে আস্তে খাও। পুষ্টিকার আসেনি, আসেনি, তুমি খেয়ে নাও। মেয়েটা খেয়ে নিচ্ছে? হ্যাঁ, মেয়েটা ডাকে খেয়ে নিচ্ছে গপ গপ করে। আমার লাগছে, আমি তো খুলে দিই। খুলে দাও।